আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের মাঝে একটি নতুন ভিডিও নিয়ে। আমি আজকে আপনাদের মাঝে দুটি ওয়াশিং মেশিনের রিভিউ করে দেখাবো। শার্ফ ব্র্যান্ডের দুটি ওয়াশিং মেশিন। এর ডিজাইনটা আমি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। এর প্রাইস কত বলবো, কত পার্সেন্ট ডিসকাউন্ট পার্সেন্ট সব কিছু বলবো। তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা ভালো করে বুঝতে পারবেন। ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে দেবেন। ভিউয়ার্স, দেখুন এই যে শার্ফ ওয়াশিং মেশিনটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি মূলত ৮ কেজি কাপড় চোপড় ওয়াশ করতে পারবে। এর ধারণ ক্ষমতা ৮ কেজি। এই যে এর সুইচগুলো, পাওয়ার সুইচ, আরও যত সুইচ আছে, স্টার্ট সুইচ, আবার পুশ করা যাবে, পুশ করতে পারবেন, আবার অন করতে পারবেন। তো এখানে যত সুইচগুলো আছে আপনারা পুশ করে দেখে নেবেন কি কি আছে। আমি আপনাদেরকে সম্পূর্ণ ডিজাইনটা ঘুরিয়ে দেখাবো। এই যে শার্প লেখা, শার্প ব্র্যান্ডের যে লোগোটা এই যে এখানে উপরে লেখা আছে। এই যে আমি উপরের দরজাটা ওপেন করলাম। এই যে একটি ফোম দেয়া আছে, এই ফোমটি আমি সরিয়ে নিলাম। এই হচ্ছে ভিতরের ডিপ সাইড, মানে গভীরতা। এই যে ভিউয়ার্স, আপনারা চাইলে এই ইনফরমেশনগুলো যদি আপনাদের প্রয়োজন মনে হয়, আপনারা এগুলো পুশ করে একটু পড়ে নেবেন ভিউয়ার্স, কী কী আছে। আসলে আমি তো আর এই কোম্পানির ইঞ্জিনিয়ার না, আমি এত ভালো বলতে পারবো না। আমি যতটুকু পারছি ইনফরমেশন দিতে, জাস্ট আমি মূলত আপনাদেরকে প্রোডাক্ট দেখাই, ইনফরমেশন দিই আর দামগুলো বলে থাকি। কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের এত গভীরে ইনফরমেশন দেওয়ার মতো অ্যাবিলিটি আমার নাই, সেই জ্ঞান আমার নাই। আমি কোনো ইঞ্জিনিয়ার না, তাই যতটুকু আপনাদেরকে দিতে পারি এতটুকুই দেই। তাও যদি মানে ঘাটতি থাকে আপনারা মাফ করে দিবেন। দেখেন এর গভীরতাটা আপনারা একটু দেখেন। ভেতরে একটি আহ, এই যে এখানে কি লেখা, এই লেখাগুলো যদি আপনাদের দরকার মনে হয় আপনারা পড়ে পড়ে নেবেন। এবং এই যে ওয়াশিং মেশিনটা, এর দাম হচ্ছে ৩১,৯০০ টাকা। ৮ কেজি। আট ৮ কেজি বলতে আপনারা ৮ কেজি কাপড় চোপড় এর মধ্যে ওয়াশ করতে পারবেন। এটার ধারণ ক্ষমতা হচ্ছে ৮ কেজি। এ হচ্ছে এটার ফ্রন্ট সাইড। আমি আপনাদেরকে ভিতরের গভীরতাটা খুলে দেখাইছি, এখন আপনাদেরকে ফ্রন্ট সাইডের চারিপাশ ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। দেখুন ভিউয়ার্স, এই হচ্ছে এই ওয়াশিং মেশিনটির ব্যাক সাইড, পেছনের সাইড। আমি যেখানে যেখানে এই ইনফরমেশন থাকে সেখানে সেখানে অনেকক্ষণ ধরে ক্যামেরা ধরে রাখি, যাতে করে আপনারা ভালো বুঝতে পারেন। যদি কিছু দরকার হয় এখানে পুশ করে আপনারা দেখে নেবেন ভিউয়ার্স। এই যে দেখুন পিছন সাইডটি, ভালো করে দেখবেন, কারণ পছন্দ না হলে তো আপনারা কিনবেন না। তাই যদি কারো দরকার, যদি কেউ এটি প্রয়োজন মনে করেন কেনার জন্য, তাহলে সে অবশ্যই ভিডিওটা সুন্দর করে দেখবেন, এর ডিজাইনটাও সুন্দর করে দেখবেন। এই যে আমি একদম চারিপাশ ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখেন। প্রাইসটা আবার একটু দেখাচ্ছি। মডেল হচ্ছে ES মাইনাস পূরণ R858। এই হচ্ছে দ্বিতীয় নাম্বার যে ওয়াশিং মেশিনটি, এটি হচ্ছে মানে বড়টা। প্রথম আপনাদেরকে যেটা দেখাইছি সেটি হচ্ছে ছোট, এটি হচ্ছে বড়টা। আর ধারণ ক্ষমতা ওইটার ছিল ৮ কেজি, আর এটা হচ্ছে ১০ কেজি। এটার ধারণ ক্ষমতা ১০ কেজি ভিউয়ার্স। দেখেন এই যে এটার আবার ডিসপ্লেটা একটু আলাদা, আপনারা দেখেন। এই যে এখানে যা যা ইনফরমেশন আছে, যতগুলো সুইচ আছে, আপনারা পুশ করে একটু দেখে নেবেন ভিউয়ার্স। দয়া করে আপনারা একটু পুশ করে দেখে নেবেন। এই যে এটা হচ্ছে ১০ কেজি ভিউয়ার্স। এবং এই ওয়াশিং মেশিনগুলো অত্যন্ত সুন্দর ভিউয়ার্স, এর মানে লুকিংটা সুন্দর। আর শার্প ব্র্যান্ডটা হচ্ছে তো জাপানি ব্র্যান্ড, আপনারা সবাই জানেন মনে হয়। ভিউয়ার্স, যেখানে যেখানে ইনফরমেশন থাকে আমি কিন্তু সেখানে সেখানে ক্যামেরা রাখি, যাতে আপনারা একটু পুশ করে দেখে নিতে পারেন। এই যে দেখেন আমি অনেকক্ষণ ধরেই ধরে রাখি। এই হচ্ছে ভেতরের সাইড, মানে এর গভীরতা কতখানিক আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখেন এই যে এর দরজাটা আমি খুললাম।
দরজাটা আপনাদেরকে দেখাচ্ছি ভালো করে। এই যে ফোমটা সরালাম, এই হচ্ছে ভেতর সাইড। ভিতরে পানি নিষ্কাশনের জন্য মনে হয় একটা পাইপ থাকে, ওইটার ভিতরেও একটা পাইপ ছিল। এই যে দেখেন, এই হচ্ছে টোটালি এর গভীরতা। এই যে এখানে যত ইনফরমেশন আছে আপনারা পুশ করে দেখে নেবেন ভিউয়ার্স, অবশ্যই আপনারা পুশ করে দেখে নেবেন। আর যারা এটা কিনবেন, যাদের কেনার চিন্তা ভাবনা আছে, অবশ্যই আমার বলতে হবে না, আপনারা সুন্দর করে দেখবেন। এই যে এর সাইডগুলো আমি আপনাদেরকে ধরে ধরে দেখাচ্ছি। উন্নত মানের প্লাস্টিক, সাইডে উন্নত মানের প্লাস্টিক। এই যে এখানটা কর্পোরেশন, শার্প কর্পোরেশন জাপান, এই যে আমি বললাম জাপানি, আসলে এখানে লেখাও আছে এই যে শার্প কর্পোরেশন জাপান। এই যে পেছন সাইড, ব্যাক সাইডটা, এই ওয়াশিং মেশিনের যে ব্যাক সাইডটা আপনারা দেখেন, দেখেন অত্যন্ত সুন্দর, ডিজাইনটা অন্যরকম সুন্দর আসলে। আর সুন্দর হওয়াটাই স্বাভাবিক, কারণ বর্তমানে হচ্ছে প্রতিযোগিতা, যে যত সুন্দর করে ডিজাইন করতে পারে। এই হচ্ছে পিছন সাইডের যে ইনফরমেশন ট্যাগটা, আপনারা পুশ করে দেখে নেবেন ভিউয়ার্স, অবশ্যই দেখে নেবেন। আর আমি যতই সুন্দর সুন্দর বলি না কেন, আপনাদের যদি পছন্দ না হয় তাহলে অবশ্যই কিনবেন না। আপনারা ভালো করে জানবেন, শুনবেন, ডিজাইন পছন্দ হবে, দামে যদি আপনাদের সাথে যায় তাহলে এগুলো আপনারা হয়তো কিনবেন, না হলে আমি বলাতে তো আর কিনবেন না। আর এই যে ওয়াশিং মেশিন, এই ওয়াশিং মেশিনে আপনারা 5% ডিসকাউন্ট পাবেন। আর আপনারা যদি এখানে সশরীরে এসে কথা বলেন, আমার মনে হয় আপনারা আরও কমে কিনতে পারবেন। দেখেন ভিউয়ার্স, এই যে আমি সামনে আবার ধরলাম, এটার দাম পড়বে 48,900 টাকা। এই 48,900 টাকার উপরে আপনারা 5% ডিসকাউন্ট পাবেন। শার্প ESW100DS এর মডেল, 10 কেজি। আর 10 বছরের ওয়ারেন্টি আপনারা পাবেন প্রত্যেকটা ওয়াশিং মেশিনে, 10 বছরের গ্যারান্টি, ওয়ারেন্টি পাবেন, সরি। দেখেন ভিউয়ার্স, আপনারা এই ইনফরমেশনগুলো পুশ করে করে দেখে নেবেন ভিউয়ার্স। ভিউয়ার্স, ভিডিওর একদমই আমি শেষ প্রান্তে চলে এসেছি। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে, একটি সাবস্ক্রাইব করে দেবেন ভিউয়ার্স। আর পরবর্তীতে কোন ধরনের ভিডিও আপনারা দেখতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওতে লাইক করবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন। যদি আমার ভিডিও দেখে কারো উপকার হয়ে থাকে অবশ্যই লাইক করবেন, একটি সাবস্ক্রাইব করে দেবেন ভিউয়ার্স। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন ভিউয়ার্স। আসসালামু আলাইকুম।